হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজ দেখাবো সিফুড স্যুপ উইথ ক্রিম। রেসিপিটা আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আমি এখানে নিয়েছি লবণ, সাদা গোলমরিচের পাউডার, বাটার এবং এখানে আমি আদা ও সেলারি কেটে রেখেছি। এখানে নিয়েছি আমি তেজপাতা, এলাচ, লং, দারচিনি, এগুলো সব কিছু আমি এখানে পাউডার করেছি। এখন এখানে নিয়েছি আমি ক্রিম এবং মিল্ক, ফ্রেশ মিল্ক এবং ক্রিম, কুকিং ক্রিম। তো এখানে নিয়েছি আমি হাজিনামোটো। তো আমি এখন আদাটা এবং স্যালারিটা কীভাবে কাটবো সেটাই দেখাচ্ছি। দেখুন, একদম ছোটো ছোটো করে কেটে নেব স্যুপের জন্য। দেখুন, এইভাবে কেটে আমি একটা ডাব্বার মধ্যে রেখে দেব। তো এখন আমি যে হাঁড়িটার মধ্যে দেখুন আমি বাটার দিয়েছি, বাটারটার মধ্যে বাটারে দেবো, এখানে কোনো তেল ইউজ করবো না। এখন আমি সেই ক্রপসটা আর স্যালারিটা, যে স্যালারি আর আদাটা কেটে রেখেছিলাম সেটা ঢেলে দিলাম। তো এটা আমি ফ্রিজে রেখেছিলাম, যার কারণে একটু শক্ত হয়ে গেছে। তো এর মধ্যে আমি তেজপাতা ও এলাচ দিয়ে দিলাম এর মধ্যে একসাথে। তো এটাকে আমি 5 মিনিট ঠিক এইভাবে 5 মিনিট ঠিক এইভাবে, আমি বেশি কালার করব না, কারণ কালার করলে কিন্তু স্যুপটা সুন্দর দেখা যাবে না। তো 5 মিনিট আমি এটাকে ফ্রাই করবো এবার বাটারের মধ্যে। এরপর আমি পানি ঢেলে দিব। দেখুন বন্ধুরা, আমি 3 লিটার পানি এর মধ্যে ঢেলে দিলাম। এরপর আরও 3 লিটার পানি, মিনিমাম 6 লিটার পানি আমি এর মধ্যে ইউজ করব। তো বাসায় তৈরি করলে আপনারা, আমি যে রেসিপিটা এখানে শেয়ার করলাম, এখানে 6 লিটার পানি আমি এখানে ইউজ করেছি। আপনারা ইচ্ছা করলে এখানে বাসায় অল্প করে তৈরি করলে রেসিপিটার যে পরিমাণ আমি এখানে উপকরণ দেব তার থেকে অল্প অল্প করে দিয়ে আপনারা তৈরি করে নেবেন বাসায়। তো এখন আমি দেখুন সাদা গোলমরিচের যে পাউডারটা সেটা দিয়ে দিচ্ছি আধা চামচ দিচ্ছি, কিন্তু 6 কেজি পানির জন্য, ঠিক আছে। তো এখন আমি সল্ট দিচ্ছি, এর মধ্যে 4 চামচ সল্ট দেব। তো 4 চামচ সল্ট দেওয়ার পরে এখন আমি কিন্তু সেই যে মশলাটা আমি মিক্স করে তৈরি করেছিলাম সেই মশলাটা আমি এখানে আধা চামচ দিয়ে দেব। এই মশলাটাই কিন্তু এই স্যুপটার জন্য সবচেয়ে স্পেশাল যে মশলা, এইটাই আমি আপনাদের যেভাবে যা দিয়ে তৈরি করতে হবে সেটা কিন্তু দেখিয়ে দিয়েছি। তো এইগুলো দিয়ে আপনারা ব্লেন্ডারে দিয়ে তৈরি করে নেবেন। তো এখন আমি এখানে যে কুকিং ক্রিম, মিল্ক কুকিং ক্রিম, সেটাই আমি ইউজ করতেছি এখানে 800 গ্রাম। তো এই 800 গ্রাম মিল্ক কুকিং ক্রিম ইউজ করার পরে আমি এখানে আরও 800 গ্রাম ফ্রেশ মিল্ক, সেটাও আমি ইউজ করব এখানে। তো বন্ধুরা, এই ঠান্ডার মধ্যে স্যুপ খেতে অবশ্যই সবার ভালো লাগবে, সেই কারণে আমি ভাবলাম এই ঠান্ডার মধ্যে একটা স্যুপ আপনাদের মাঝে রেসিপিটা শেয়ার করি। তো আশা করি আপনাদের এই ভিডিওটা দেখে ভালো লাগবে এবং বাসায় ট্রাই করে দেখবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হলো। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এবং যদি সম্ভব হয় বন্ধুদের মাঝে শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর বন্ধুরা, আমি প্রতি বৃহস্পতিবারই একটি করে নতুন রেসিপি আপনাদের মাঝে দেওয়ার জন্য চেষ্টা করি। তো আশা করি আমার চ্যানেলের সাথে আপনারা প্রতি সপ্তাহে নতুন ভিডিওগুলি দেখে নেবেন। আর এখন যেভাবে আমি তৈরি করতেছি দেখুন, এখন আমি হাজিনামোটো 2 চামচ হাজিনামোটো দিয়ে দেবো এর মধ্যে। হাজিনামোটো অবশ্য স্বাস্থ্যের জন্য ভালো না, তারপরও রেস্টুরেন্টের জিনিসটা ইউজ হয়। তো দেখুন বন্ধুরা, আমার স্যুপটা কিন্তু রেডি হয়ে গেছে। তো এই স্যুপের যে একটা গ্রান, এটা তৈরি করলে তখনই বুঝতে পারবেন যে কী পরিমাণ গ্রান আসে। তো দেখুন,
কত সুন্দর কালার আসছে, একদম হোয়াইট। তো এখন আমি দেখুন এখানে রুবিয়ান, যাকে চিংড়ি মাছ ও স্কুইড কেটে আমি সিদ্ধ করে নিয়েছি। এটা আমি একটা স্যুপ বোলের মধ্যে রাখবো, দেখুন আন্দাজ পরিমাণ মতো। এবং এখান থেকে স্যুপ এক চামচ করে স্যুপ এর মধ্যে দিয়ে আমরা কিন্তু এভাবে রেস্টুরেন্টে সেল করে থাকি। তো বন্ধুরা, এইটি হলো রেস্টুরেন্টের সিস্টেম। রেস্টুরেন্টে যেভাবে আপনারা স্যুপ কিনে খান ঠিক এইভাবেই আপনাদের মাঝে কিন্তু পরিবেশন করেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবার দেখাবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।